সবসময় আমি কিন্তু ছোটোখাটো ভিডিও দিই, পুরো রান্নার ভিডিও দিই না। কারণ কি জানেন, আমি এগুলো বেচালাম, মানুষ অল্প অল্প রান্না করি, আমি একটা খাবার হোম কিচেন চালাইতেছি আলহামদুলিল্লাহ দেই না। কারণ সব কিছু প্রোভাইড দিবে। আজকে রান্না করতেছে আলু দেয় পাই না কদু, আল্লাহ কদু বলে মুরগি মাংস। এই মুরগির মাংসটা হলো সুন্দর কিপ করে কাটা পরে দেওয়ার জন্য কথা হচ্ছে, এর জন্য পরে দেই। কারণ খাবার এটা সুন্দর করে যখন কষানো হয়ে যাবো মাংসটা বেশি সিদ্ধ করার পরে মাংসটা যদি না গলে, ঠিক আছে, যেন সুন্দরই থাকে সব থাকে, এই জন্য এইভাবে পরে দেবো। এটা কষানোর পরে পরে ব্যবহার করুন, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, সবাই কমেন্ট করবেন, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।